ওয়েলকাম টু রামিমস ব্লগস ওয়ান্স এগেইন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন ইনশাল্লাহ। আজ আমি আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করব। আসলে সেটা হচ্ছে যে সবাই হেলদি চার্টের কথা বলে, হেলদি ডায়েটের কথা বলে, পুষ্টিবিদরা সুষম খাদ্যের তালিকার দিয়ে থাকেন। তা আমি আসলে আমার ক্ষেত্রে কোনগুলো কার্যকরী, আমার ক্ষেত্রে ব্যবহার করে দেখতে চাই কি ফলাফল আসে, এবং আপনাদের মাঝে আমি সেটা শেয়ার করব আগামী 10 দিন পরে। আমি আসলে সত্যি খুবই ভোজন রসিক মানুষ। আমার পক্ষে জানি না এটা কিভাবে সম্ভবপর হবে, তবে আমি এই চ্যালেঞ্জটা নিতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটিতে, আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেখতে চাই কতটা কার্যকরী এই প্রোডাক্টগুলো। চলুন দেখা যাক এবার প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমার সকালটা শুরু হতে যাচ্ছে হানি দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সকালটা হানি দিয়ে শুরু করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আল শিফা, এই হানিটা আমি নিয়ে এসেছি, এটা দিয়েই শুরু করতে চাই। আপনারা ট্রাই করতে পারেন। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে যে অ্যাপেল সাইডার ভিনেগার, খুবই নোন একটি প্রোডাক্ট, সবাই বলেন, সব পুষ্টিবিদরা এটা বলেছেন। তো আমি আসলে এটা দিয়ে ট্রাই করতে চাই। এটা সকালে এবং বিফোর লাঞ্চ অনেকে সাজেস্ট করে। লেটস সি আমি কিভাবে এটা অ্যাপ্লাই করি এবং আমার কি ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো বাটার ইজ এ গুড ফ্যাট, সো আমি এই বাটারটা দিয়ে শুরু করতে চাই। দেখি আমার ক্ষেত্রে কতটা কার্যকরী হয়। দেন টক দই, আরগের টক দই, সহজলভ্য, সহজপ্রাপ্য। আমি এটা ভেজিটেবল স্যালাডে ইউজ করতে চাই। আর এটা খুবই একটা ভালো ডায়েটের জন্য, সবাই বলে ফ্যাট কাটার জন্য। তো আমি এটাও দিয়ে স্টার্ট করতে চাই। দেন আমি যেটা শুরু করব সেটা হচ্ছে যে অয়েল ফ্রি, খুবই ইম্পর্ট্যান্ট একটা ইম্পর্ট্যান্ট বিষয়। আমি আসলে এই অয়েলটা ইউজ করতে চাচ্ছি। এটা অর্গানিক, আপনারা দেখতে পাচ্ছেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, ফিলিপ্পো ভেরিও, ইটালি, স্পেন অ্যান্ড তিউনিশিয়ান। এটা 1.5 লিটার, রিজনেবল প্রাইস। আপনারা দেখি, অনেকেই তো বলে, তো আমি এটা অ্যাপ্লাই করতে চাই। কি ইম্প্যাক্ট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। গেল এরপর আমি যেটা অনেকেই বলে থাকেন ডক্টররা এবং পুষ্টিবিদরা, যে হোয়াইট সল্ট, হোয়াইট সুগার ইজ কমপ্লিটলি এ পয়জন। সো এক্স্যাক্টলি সো, আমিও বিলিভ করি, সুগার অনেকটা অ্যাভয়েড করেছি। তো আমি এই সল্টটা, পিঙ্ক সল্ট, এটা অনেকেই সাজেস্ট করেছে। তা আমি দেখতে চাই আসলে এই সল্ট খেলে কি হয়, সাদা সল্ট বাদ দিয়ে পিঙ্ক সল্ট খেলে আমি কতটা আমার ক্ষেত্রে কার্যকর হয়, সেটাও আমি আপনাদের শেয়ার করব 10 দিন পরে। এরপর যে জিনিসটা আমি আপনাদের দেখাতে চাই, কাজু বাদাম। এটা আমাদের ব্রেনের জন্য খুবই ভালো, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং এক্সট্রা ফ্যাট অয়েল, এটা খুবই ভালো বাদামটা। এটাও ট্রাই করব, দেখি এটা কি ইম্প্যাক্ট ক্রিয়েট করে আমার জন্য। দেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা দেখছেন, এটা হচ্ছে কাবলি বুট, এটাও প্রোটিন। সো আমার মূলত আমি প্রোটিন বেসড ডায়েট করতে চাচ্ছি। সো আপনারা কাবলি ছোলা, এটাও অনেকে সাজেস্ট করেছে। আমি দেখি আমার ক্ষেত্রে কি ইম্প্যাক্ট আসে, আমি সেটা আপনাদেরকে জানাবো। এরপর যেটা হচ্ছে যে আপনার হচ্ছে চিয়া সিড, এটা অনেকেই কাছে শুনেছি, ইউটিউবে দেখেছি, ইভেন ডক্টর জাহাঙ্গীর কবির উনিও বলেছেন। তো আমি আসলে দেখতে চাই যে আমার প্রতি কতটা কার্যকর এই জিনিসটা। সো এটাও নিয়ে এসেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে কফি, এটা ছাড়া আমি থাকতেই পারি না, যদিও আমি ব্ল্যাক কফি প্রিফার করি। তো আমার হাতের সামনেই নেসক্যাফে ক্লাসিক ছিল, আমি এটা দিয়ে শুরু করতে চাই, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমি অবশ্যই গ্রিন টিও প্রিফার করি। তো গ্রিন টি এটা নিয়ে এসেছি, এটা নাকি অনেক ভালো, মোটামুটি রিজনেবলের মধ্যে। তো আমি এটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে যে ওটস। তো আমি আসলে এটা প্রেফার করি, এটা ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। এটা আপনি মিল্ক দিয়েও খেতে পারবেন, সো আমি এটা প্রেফার করছি। লেটস সি এটা কতটুকু কার্যকরী হয় আমার জন্য, আমি আপনাদের শেয়ার করব। আপাতত এটাই দেখালাম। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমি যেহেতু ক্ষুধা পাগল মানুষ, না খেয়ে থাকতে পারি না, এটাও আমি এক প্লেট করে খেতে চাই। সেটা একেবারেই আমার পার্সোনাল চয়েস যে আমি এটা খেতে চাই প্রতিদিন একটা করে। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দেখতে চাই যে আমি নিজেকে কতটা পরিবর্তন করতে পারি। আপনারা দেখলেন প্রোডাক্টগুলো, এবং এই প্রোডাক্টগুলো আপনারা সবাই পরিচিত, নতুন করে আমার পরিচিত করার কিছু নেই। আমি আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম যেটা, যে আমি আগামীকাল থেকে শুরু করতে চাই, এবং আগামীকাল থেকে নেক্সট 10 দিন আমার কতটুকু ইম্প্যাক্ট ক্রিয়েট করলো, কি ফলাফল হলো, আমি আপনাদের মাঝে আবার এসে সেটা শেয়ার করব। তো আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে কষ্ট করে আমার এই বক্তব্য নিয়ে আর এটা দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। থ্যাংক ইউ বন্ধুরা, আসসালামু আলাইকুম।